প্রিয় বন্ধুরা, হ্যালো নীল বিডির পক্ষ থেকে আমি মাজেদুর রহমান আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অবিরাম ভালোবাসা। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি আমাকে পাঠিয়েছে সুদূর নিউ ইয়র্ক থেকে আমার খুব কাছের একজন মানুষ। আমি শুধু এডিটিং ও কিছু তথ্য শেয়ার করেছি ভিডিওটিতে। ভিডিওটি যদি আপনাদের সামান্যতম ভালো লাগে তাহলে সোনিয়া পারভীনের কষ্ট সার্থকতা পাবে বলে আমি বিশ্বাস করি। বন্ধুরা, যে আমাকে ভিডিওটি পাঠিয়েছে সে আমার আদরে ও স্নেহের ছোট শেলিকা সোনিয়া পারভীন। তার সাথে আমার ভিডিও কলে কথা হচ্ছিল শীত নিয়ে। সে আমাকে জানায় বর্তমানে নিউ ইয়র্কে প্রচুর ঠান্ডা ও তুষারপাত বেড়ে গেছে। যদিও সে এসবে অভ্যস্ত, কয়েক বছর ধরে আমেরিকায় বসবাস করে আসছে, কিন্তু ডিজিটালের কল্যাণে তার সাথে যেহেতু সরাসরি ভিডিও কলে কথা হচ্ছিল এবং তার বাসা থেকে শোনা পড়া দৃশ্য আমার চোখে ধরা পড়ছিল, তা দেখে আমি শিহরিত হয়ে পড়ি। তাৎক্ষণিক তাকে বলি কষ্ট হলেও সে যেন বাসা থেকে বেরোয় এবং সেখানকার কিছু তুষারপাতের দৃশ্য ভিডিও করে পাঠায়। সে আমার কথা রাখে, যদিও আমি বাংলাদেশে বসে বেশ বুঝতে পারছিলাম তার প্রচণ্ড শীত লাগছে। তথাপি আমার যেহেতু একটি চ্যানেল রয়েছে, আপত্তি করেনি। সে শীতকে উপেক্ষা করে বাসা থেকে বেরিয়ে পড়ে নিউ ইয়র্কের জ্যামাইকা শহরের রুস্কিং পার্কে যায়। সেখানকার মনোমুগ্ধকর কিছু প্রাকৃতিক দৃশ্য ধারণ করে আমাকে পাঠায়। ধারণ করা দৃশ্যগুলি আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমার আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিউ ইয়র্কে মৌসুমের প্রথম তুষারপাত শুরু হয় ডিসেম্বরে শুরু হওয়া তুষারপাতের কারণে অবশ্য থেমে থাকে না নগর অথবা নাগরিক জীবন। ট্রেন, বাসে প্রতিদিনের মতো ভিড় থাকে। দোকানপাটও যথাসময়ে খুলতে থাকে। অবশ্য সাপ্তাহিক ছুটির দিনগুলিতে বিশেষ প্রয়োজন ছাড়া মানুষ রাস্তায় বেরোয় না। আমার শেলিকা অর্থাৎ সোনিয়া যুক্তরাষ্ট্রে প্রথম তুষারপাত দেখার অভিজ্ঞতার কথা জানাই। যুক্তরাষ্ট্রে এসে জীবনে প্রথমবারের মতো তুষারপাত দেখে অভিবাসী অনেক বাঙালির মতো সেও আনন্দে উচ্ছ্বাসে মেতে ওঠে। সকাল সকাল ঘুম থেকে উঠে জীবনে প্রথম তুষারপাত দেখতে বারান্দায় দাঁড়িয়েছিল। স্বল্প সময়ের মধ্যে সাদা তুষারে ঢেকে গেল বারান্দার রেলিং, ব্যাক ইয়ার্ড সহ পাতাঝরা সব গাছ। রাস্তায় বেরিয়ে এসে যত দৃষ্টি যায় সাদার অপার সৌন্দর্য দেখে সে বিমোহিতে পড়ে। পার্কের ঘাস, বসার বেঞ্চ সবকিছু কোমল আর ঝকঝকে। ক্ষণিকের জন্য তার মনে হচ্ছিল সে যেন অন্য ভুবনে চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, শুভ্রতায় এই সৌন্দর্যে আমিও শিহরিত হয়ে পড়েছি। মন চাচ্ছে শুভ্রতায় এই সৌন্দর্য দেখার জন্য যুক্তরাষ্ট্রে ছুটে যাই, নিজ চোখে তুষারপাতের অপার সৌন্দর্য উপভোগ করে আসি। কিন্তু আপাতত তুষারপাতের সৌন্দর্য দেখার সৌভাগ্য আমার হচ্ছে না। তবে ইনশাআল্লাহ 2-1 বছর পর যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যুক্তরাষ্ট্র সহ ইউরোপে অনেক দেশেই শীত মৌসুমে শোনো বা তুষারপাত পড়ে। যারা স্থানীয় বাসিন্দা বা নাগরিক তারা এতে অভ্যস্ত হয়ে পড়েছে। কিন্তু যারা বাংলাদেশ থেকে যান বা সেখানে বসবাস করেন তাদের প্রথম তুষারপাত দেখা নিশ্চয়ই স্মরণীয় একটি দিন। বন্ধুরা, এখন কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখি।
তুষারপাতের সঙ্গে জড়িয়ে আছে বেশ কিছু গৃহস্থালির কাজ। যুক্তরাষ্ট্রে বিশেষ করে নিউ ইয়র্ক সিটির অ্যাডমিনিস্ট্রেটিভ কোড অনুসারে প্রতিটি বাড়ির মালিক, লিজ গ্রহীতা, ভাড়াটে অথবা বাসা যার দখলে আছে অথবা যার দখলে কোনো স্থাপনা বা দালান আছে, তাদের তুষারপাত বন্ধ হওয়ার পর সম্পত্তির সঙ্গে সংযুক্ত সাইড ওয়ার্ক বা ফুটপাত থেকে বরফ পরিষ্কার করতে হয়। তুষারপাত যদি সকাল 7টা থেকে বিকেল 5টার মধ্যে থামে, তবে তুষারপাত বন্ধ হওয়ার 4 ঘন্টার মধ্যে পরিষ্কার করতে হবে। তুষারপাত যদি 5টার পর থেকে 9টার মধ্যে থামে, তবে তুষারপাত বন্ধ হওয়ার 14 ঘন্টার মধ্যে পরিষ্কার করতে হবে। নিউ ইয়র্ক সিটি ডিপার্টমেন্ট অফ স্যানিটেশনের দায়িত্ব হলো হাইওয়ে, মূল রাস্তা এবং স্থানীয় রাস্তাগুলি পরিষ্কার করা। স্যানিটেশন ডিপার্টমেন্ট সাধারণত রাস্তায় জমে থাকা তুষার দ্রুত গলতে বিশেষ ধরনের গাড়িতে করে লবণ ব্যবহার করেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।